হাই, ঋত্বিকা অ্যান্ড ওয়েলকাম টু আর রেইনি ডে মিনি ব্লগ। আজকে বৃষ্টি স্পেশাল মা বানাচ্ছে মাটন বিরিয়ানি অ্যান্ড মাটন কারি থেকে 2 পিস মাটন নিয়ে টেস্ট করলাম, খুবই টেস্টি হয়েছিল খেতে। বাড়িতে যেদিনই এরকম বিরিয়ানি হয় আমি তো সকালে কিছু খাইই না, একেবারে বিরিয়ানি দিয়ে ব্রাঞ্চ করি। আজকে গ্রেভিটা খুবই টেস্টি হয়েছিল, তো ভাবলাম একটু গ্রেভি নিয়েই নিই, সাথে 1 পিস মাটন আর কিছু স্যালাড, অ্যান্ড দিস ইজ হাউ মাই প্লেট ইজ লুকিং। আই টুক সাম মাটন উইথ সাম সফট আলু and some flavorful rice. It was oh so good. এত বৃষ্টির মধ্যেও আমার পার্সেলটা ডেলিভারি দিয়ে গেল। তো আমি অর্ডার করেছিলাম একটা খুবই সুন্দর দেখতে এস্থেটিক অ্যান্ড পিন্টারেস্ট ইন্সপায়ার্ড ফ্লাওয়ার ভাস। লিঙ্ক আমার কমিউনিটি পোস্টে পেয়ে যাবে। আর আমি যে স্কিন কেয়ার অর্গানাইজার বক্সটা অর্ডার দিয়েছিলাম ওটা ড্যামেজড এসেছে। এনিওয়েজ ফুলুকে আদর করতে করতে দেখলাম মা চা বানাচ্ছে, তো আমি বললাম আমাকেও 1 কাপ দাও। এরপর আমি একটু মুভি দেখছিলাম। দ্যাটস অল ফর টুডে। ডোন্ট ফরগেট টু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।